সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি ভিকোরা, কৃষ্ণপুর, মানিকগঞ্জ। তো দেখতে পাচ্ছি একটা বাড়ি। বাড়িটার পেছন সাইডে একটি খামার গড়ে তোলা হয়েছে। আর এই খামারটি গড়ে তোলার স্বপ্ন যিনি দেখেছিলেন, তিনি পেশায় একজন অ্যাডভোকেট। সে প্র্যাকটিস করার পাশাপাশি গরু লালন পালনে কিভাবে আসলেন, কিভাবে উদ্বুদ্ধ হলেন বা কিভাবে স্বপ্ন দেখেছিলেন, আমরা জানবো তার কাছ থেকে। তো চলুন আমরা আস্তে আস্তে খামারটির দিকে আগানোর চেষ্টা করি এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে যে বাড়ি, অনেকে হয়তো বলবেন যে বাড়ি, আসলে বাড়িটার পেছনে একটি শেড রয়েছে। আমরা সেই শেডটির দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আরেকটা জিনিস লক্ষ্য করছেন দর্শক, এই বাড়িটার চতুর সাইডে কিন্তু ভুট্টা লাগানো। আমরা ভুট্টার ক্ষেতের মাঝখানে শেডটা গড়ে তোলা হয়েছে। গরুর ঘাস দেখতে পাচ্ছি, সাইলেন্স করে খাওয়ানো হয়। এবং যে শেডটি দেখতে পাচ্ছেন, শেডটা আমরা ঘুরে দেখার চেষ্টা করব। খামারি ভাই দাঁড়িয়ে আছে, আমরা তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছি চতুর সাইডে ভুট্টা। তো চলুন আমরা খাবারটির ভেতরে প্রবেশ করি। তো তার আগে একটু ভাইয়ের সাথে কথা বলে দেখা হয়ে গেল যেহেতু। ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? মোহাম্মদ আব্দুল আলী। আলিম ভাই। আমরা ঘুরতে ঘুরতে আপনার বাড়িতে চলে আসলাম। তো আপনি খামার শুরু করেছেন নতুন। তো খামারটা একটু ঘুরে দেখি আগে, তারপরে ঘুরে আসুন। দেখতে দেখতে কথা বলবো। ঠিক তো প্রিয় দর্শক, আমরা খামারটির ভিতরে প্রবেশ করি, ঘুরে দেখানোর চেষ্টা করি। যে দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর করে শেডটি তৈরি করা হয়েছে। আর আমরা এখানে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি। আর সেটার হাইটটাও বেশ ভালো হাইট রাখা হয়েছে। অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। এবং এই প্ল্যানটা কিভাবে করেছিলেন, শেডটা তৈরি করতে গিয়ে কোনো সহযোগিতা নিয়েছেন কিনা আমরা জানবো। আচ্ছা আলিম ভাই, আমাদের এই যে খুবই সুন্দর করে আপনি শেডটা তৈরি করেছেন, তো কতটুকু জায়গার উপরে শেডটা তৈরি করেছেন আপনি? এখানে আপনার ৮০ ফিট আর হচ্ছে আপনার হলো ৪০ ফিট। ৮০ ফিট হলো লম্বা লম্বা আর ৪০ ফিট চওড়া। চওড়া। আচ্ছা, এই যে ৮০ ফিট আর ৪০ ফিট যে আপনি এটা দিচ্ছেন, এটা কি নিজের আইডিয়াতে না কারো কোনো পরামর্শ বা আমার সাজেশন নিয়েছেন? নিজের আইডিয়াতে আমি এটা করছি। নিজের আইডিয়াতে। আচ্ছা, খামারে আসলেন কিভাবে আপনি গরু লালন পালনে? খামারে আসলাম আসলে আমার মায়ের উদ্দীপনা ছিল। আমরা ছোটবেলা থেকেই আমরা কৃষি ফ্যামিলি, আমরা দেখা গেছে গরু বাছুর আমরা আগে থেকে লালন পালন করে থাকি। সেই কারণে দেখা গেছে একটু লাভজনক ব্যবসা, আর পাশাপাশি হচ্ছে এটা একদম হালাল ব্যবসা। এই ব্যবসার মধ্যে কোনো মানে ত্রুটি রাখার কিছু নাই। মানুষ দেখা গেছে ব্যাংকে ইন্টারেস্ট রাখে, সেখানে টাকা রেখে বলে যে আমি লভ্যাংশ খাচ্ছি, সুদ খাচ্ছি না। আমরা সেগুলোই যাই না। আমরা সাধারণত গরুর উপরে ডিপেন্ড করি, বা আমরা জমি চাষ করে যেগুলো স্বচ্ছ ইনকাম, সেটার দিকে আমরা ধাবিত থাকি বা চেষ্টা করি সবসময়। আচ্ছা, আপনি বলছেন যে আপনি মায়ের উদ্দীপনায় বা পরামর্শে তারিতে আপনি খামারে আসছেন। জি। আসলে মূলত আপনি একজন কি করেন বা কি বিষয়ে আপনার? আচ্ছা আচ্ছা, আমি 2006 এসএসসি পাস করেছি। এসএসসি পাস করার পরে আমি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে আমি সেখানেও 2 বছর চাকরি করেছি। তারপর আপনার আমি ডিজাইন টেক্সটাইল অফ গ্রুপে চাকরি করেছি সেখানেও। তারপর আসলাম আমি মানিকগঞ্জ আইনজীবী সহকারী হিসেবে প্রথম। সেখান থেকে আমি আইনজীবী সহকারী অবস্থায় থাকাকালীন আমি এলএলবি কমপ্লিট করে বর্তমানে শিক্ষানবিশ হিসেবে আছি। আর পাশাপাশি আমি এই খামার দেখাশোনা করি। একজন আইনজীবী পেশায় গিয়ে আপনি এই খামারে বলছেন মায়ের উদ্দীপনা, আপনি কি মনে করছেন? আপনার মা কি পরামর্শ দিল সেটা আপনি গরু পালনে শুরু করেছেন? উনি বলেছে আসলে যে স্বচ্ছ এবং হালাল ইনকামের দিকটাই থাকা ভালো। সেটা করলে যেটা মানুষ তো টাকা পয়সা নিয়ে যেতে পারবে না, যেটা হালাল পথে রুজি করা যায় সেটাই তুমি করার চেষ্টা করো। যার কারণে আপনি কি মনে করেন যে এই সেক্টরটা একদম হালাল? হ্যাঁ, আমি এই সেক্টরটা মনে করি হালাল। হালাল ভাবে রোজগার করতে পারলে হালাল। আচ্ছা, হালাল ভাবে রোজগার করতে পারলে হালাল। আর যদি মানে সেটা একটু বুঝায় বলবেন আসলে দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, অনেকে আছে অসাধু ব্যবসায়ী, দেখা গেছে বিভিন্ন কথা বলে, দেখা গেছে 15-20 লিটার দুধের কথা বলে সে বাড়িতে আনলে সেটা হয় দেখা গেছে 5 লিটার। আমি এরকম অনেক দশ খাইছি অসাধু ব্যবসায়ীর কাছ থেকে। আসলে যার কারণেই দেখা গেছে অসাধু ব্যবসায়ের চক্রান্তে যাতে কেউ না পড়ে, সে কারণে আমরা মানুষের সহযোগিতা করার চেষ্টা করি। কেউ আমাদের কাছে যদি আসে, গ্রামের মানুষ বা সাধারণ কোনো ব্যবসায়ী, আমরা পরামর্শ দেই যে একজন ভালো খামারের কাছে গেলে ভালো গরু পাওয়া যাবে। আসলে অসাধু ব্যবসায়ীরা দেখা গেছে গরুকে ইনজেকশন করে, ভ্যাকসিন করে। আর আমি এই যে দেখেন আমার ষাঁড়গুলো দেখা যাইতেছে, আমি কিন্তু প্রত্যেকটা ষাঁড় গরুরে আমি সাইলেন্স করে এবং প্রাকৃতিক খাবার যেগুলো, আমি কিন্তু সেগুলোই খাওয়ানোর চেষ্টা করি। হ্যাঁ, সেগুলো খাওয়ানোর চেষ্টা করি। আর এখানে আমি কিন্তু ন্যাচারালি আমি কোনো বাইরের কোনো খাবার আমি খাওয়াই না। দেখা গেছে প্রত্যেকটা গরুই দেখেন আপনারা, প্রত্যেকটা গরুই কিন্তু ব্যতিক্রম ভাবেই শুয়ে আছে এখন এরা।
আচ্ছা, আপনি বললেন যে ষাঁড় গরু বা আপনি শুরু করলেন কোনটা দিয়ে প্রথমে? প্রথমে আমি 6টা ইয়া দিয়ে শুরু করেছিলাম। 6টা আপনার ইয়া ষাঁড় আর প্লাস গাভী দিয়ে শুরু করেছিলাম। মানে গাভী এবং ষাঁড় মিক্স করে শুরু শুরু করেছেন? আচ্ছা। করেছিলাম। আপনি তো এই গরু পালন সম্পর্কে কিছু জানতেন না? না, আমি ছোটবেলা থেকে 2টা 3টা করে গরু আমি বিক্রি করতাম। বিক্রি করতেন? মানে যেটা হলো গ্রামের কৃষকরা কৃষকরা। মানে সংসারের পাশাপাশি বা কৃষিকাজের পাশাপাশি দুই একটা গরু লালন পালন প্রায় ফ্যামিলিতেই করে। হ্যাঁ, হ্যাঁ, আর সেটা দেখা গেছে দুধ খাওয়ার জন্য, হ্যাঁ। আদারস অন্য কিছু না, বা না, না, না। বিজনেস বাই না। কিন্তু আপনি যখন আসলেন মার কথা শুনে, তখন তো বিজনেসের কথা মাথায় রেখেই আসলেন। বিজনেস পাশাপাশি আমি একটা হালাল চিন্তা ভাবনার কথা হলো মূলটা। আচ্ছা। এইরকম একটা খামার তৈরি করা আর ঘরে গরু পালা তো ন্যাচারাল গরু, ওটা কিনলাম ঘাস খাওয়ালে নর্মাল ভাবে পালন করে। আর এই খামারে গরু পরিচর্যা, এই বিষয়ে তো প্রশিক্ষণ দরকার, গরুর সম্পর্কে জানতে হয়। এই বিষয়ে আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন? এই বিষয়ে আমি প্রাণী সম্পদ অফিসে আমি সেখান থেকে বাংলাদেশ সরকার অনুমোদিত গভর্নমেন্ট যে লাইসেন্স করতে হয়, অনুমতি নিতে হয়, সেটা নিয়েছি। তারপরে আমাদের ইউনিয়ন পরিষদের যে ট্রেড লাইসেন্স, যেখানে ব্যবসায়িক ভিত্তিক সেটা নিয়েছি। এবং মাঝে মাঝে আমি ডাক্তারদের সাথে যোগাযোগ রাখি, এবং সেখানে দেখা গেছে ওনারা আমাকে পরামর্শ দেয় আপনারা মাঝে মাঝে আসবেন, তবে কিভাবে কি টিপস আমি প্রাণী সম্পদ অফিসে যাই আমি সেখানে যোগাযোগ করি, যার কারণে আমি জানতে পারি যে কি করতে হবে। পরামর্শ না, কিন্তু একাডেমিক কোনো প্রশিক্ষণ? একাডেমিক প্রশিক্ষণ নাই, কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি বেশিরভাগ প্রয়োগ করি। মানে একদম শুরুতে কয়টা গরু দিয়ে শুরু করেন? আমি 6টা গরু দিয়ে শুরু করেছি। 6টা? 6টা কি ষাঁড় না গাভী? 6টা আপনার গাভীও এবং ষাঁড় দুইটাই মিক্স। দুইটা মিলে সব মিলে 6টা। এই কতদিন হলো এই খামারে? এইটা আপনার আমি শুরু করেছি 6টা দিয়ে শুরু করেছি 2 বছর আগে। আর এটা আমি 2022 সন থেকে আমি এই যে এই শেডটার কাজ শুরু করি। এই শেডটা নির্মাণ এই শেডটা নির্মাণ করছি। আমরা একটু জানতে চাই, আপনি বলছেন যে 2 বছর পার হয়ে গেছে, এই 2 বছরের ভিতরে আপনার কি মনে হলো অভিজ্ঞতায়, বা আপনি কি ভাবছেন যে আপনার যে উদ্দেশ্যে এসেছেন হালাল রুজি রোজগারের জন্য, এখানে কি সেই হালাল রুজি রোজগার করা যাবে ভবিষ্যতে? ইনশাল্লাহ আমি হালাল রুজি বর্তমানে পাচ্ছিও, এবং যে ব্যবসায় লাভ আছে এবং লস আছে সেটাই আসলে আমি মনে করি হালাল। এখন আমি এখানে হালাল ভাবে আমি রুজি করার চিন্তা ভাবনা আছে, এবং ইনশাল্লাহ হবে। মানে একেবারে সঠিক পন্থা, মানুষকে না ঠগাইয়া হালাল পদায়। হালাল। কিন্তু এই 2 বছরে আপনার কাছে কি মনে হলো আসলে, কতখানি এখান থেকে ফিডব্যাক পেলেন? 2 বছরে আসলে তো আমি অত লাভজনক হইতে পারি নাই, কিন্তু আমি অভিজ্ঞতা আর কি ওই 6টা গরুর মাধ্যমে আমি অভিজ্ঞতা নিয়েছি যে আসলে কিভাবে গরু টিপস করলে, কিভাবে গরুর লালন পালন করলে, কিভাবে খাবার খাওয়ালে কিভাবে গরু সুন্দর হবে এবং ভালো হবে, আমি সেগুলো আর কি। মানে ছোট ছোট অভিজ্ঞতাগুলো অর্জন করা হয়ে গেছে। আসলে এই যে ছোট ছোট অভিজ্ঞতাগুলো যে অর্জন করলেন, এগুলো কিসের মাধ্যমে, কার মাধ্যমে করলেন, কিভাবে? এগুলা দেখা গেছে আমি একজন লোক থাকছে, আর পাশাপাশি আমি টিপস করছি যে এখন ঘাস খাওয়াতে হবে, এখন সার, এখন ভুট্টা দিতে হবে, মানে কখন কি খাওয়াতে হবে আমি ওকে বলতাম। লালন পালন আমি সহযোগিতা করছি, আর একজন মানে লেবার নিয়োগ করে আমি কাজ করছি। আচ্ছা, আর যেটা হলো যে দুইটাই আপনি রেখেছেন, গাভী এবং ষাঁড়, আপনার কাছে কি মনে হচ্ছে যে কোনটাতে আপনি প্রফিট করতে পারবেন, বা হালাল ভাবে যে কথাটা বললেন কোনটাতে আপনি করতে পারবেন? 2 বছরে মোটামুটি আমি ভালোই। কোন জিনিসটা গাভীতে বেশি ভালো মনে হচ্ছে আপনার? দুইটা সমসাময়িক যদি ভালোভাবে গরু ক্রয় করা যায়, মানে কেনার সময় যদি ষাঁড় গরু ভালোভাবে কেনা যায় সেটাও প্রফিট করা যায়, এবং গাভীও যদি ভালোভাবে কেনা যায় দেখে শুনে সেটাও প্রফিট করা যায়। আচ্ছা, এবার জানতে চাচ্ছি এই যে গরু পালন সম্পর্কে, আপনি গরুর কি কি খাবার দিচ্ছেন, কিভাবে গরু লালন পালন করেন? আচ্ছা, আমি গরুকে এই যে ভুট্টার সাইলেন্স করে খাওয়াচ্ছি, আর নেপিয়ার যে ঘাসগুলো আছে সেগুলো আমি সাইলেন্স করে খাওয়াচ্ছি। দানাদার বা দানাদার ঘাস এইরকম কোনো খাবার দিচ্ছেন? না, আমি ফিট বা আনুষঙ্গিক অন্য কোনো খাবার এগুলা প্রয়োগ করার চেষ্টা কুড়া করি। ভুসি এরকম কিছু? আমি কুড়া ভুসি খাওয়াই। কুড়া ভুসি এগুলা খাওয়ানোর পরে কুড়া ভুসি। আমরা যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুগুলো আসলে আপনি কিভাবে ভাগ করেছেন, মানে কয়টা করবেন? আমি দীর্ঘমেয়াদী না শর্ট টার্ম? আমি দীর্ঘমেয়াদী প্রসেস, 2টা প্রসেস। একটা হচ্ছে আপনার এই যে আমাদের যে রমজানের ঈদ আছে সেখানে আমি অর্ধেক, আর বাকি হচ্ছে কুরবানির ঈদের অর্ধেক, এইভাবে 2টা ইউনিট করেছি। এবারে আমরা আপনার ষাঁড় গরুগুলো একটু দেখাই, কি কি সার করছেন, কি জাতের সার করছেন, একটু দেখি, প্রথম থেকে শুরু করি। আসুন দর্শক, আমরা তার শেডের নিচে যে সারগুলো রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। তুমি কি সার গরু পালন করছেন? এই যে সারগুলো দেখতে পাচ্ছি, তুমি মাথা থেকে বলো তো এগুলো কি জাতের সার? এটা হচ্ছে আপনার হলো শাহিওয়াল। শাহিওয়াল কতদিন আগে সংগ্রহ করেছেন? এটা সংগ্রহ করেছি অনেক আগেই। আচ্ছা, মানে এটা কোথা থেকে সংগ্রহ করলেন? এটা সংগ্রহ করছি হরগোস হাট থেকে। হযরতপুর হাট না, হরগোস হাট থেকে। হরগোস, এটা কোন জায়গায়? এটা হচ্ছে সাটুরিয়ায়।
সাটুরিয়া হরগোস হাট। আচ্ছা, এটা কতদিন হলো নেওয়া? এটা আপনার ওই গত রমজানের কুরবানি ঈদের আগে সংগ্রহ করেছি। কুরবানি ঈদের আগে। আচ্ছা, সবই কি শাহিওয়াল না? আমরা ইউ দেখতেছি, অস্ট্রেলিয়ানও দেখতেছি। এই তিনটা হচ্ছে শাহিওয়াল। এই তিনটা শাহিওয়াল। জি জি। আচ্ছা, এসব সব একই হাট থেকে সংগ্রহ করা? হ্যাঁ, সংগ্রহ। আচ্ছা, টোটাল কতগুলো ষাঁড় গরু আছে আপনার খামারে এখন? এখন বর্তমানে আছে আপনার 17টা ষাঁড় গরু। 17টা। 17টা এটা একটা দেখছি অস্ট্রেলিয়ান, দেখি একসাথে কিনা এগুলোর সাথে? হ্যাঁ, এগুলা একটু এটা আলাদা, এটা বাইরের হাট থেকে ক্রয় করা। বাইরের হাট থেকে? কোন হাট থেকে? এটা বাইরের হাট থেকে। বাইরা। এটা কোন জায়গায়? এটা হচ্ছে সিঙ্গাইরে। সিংগাই। বাইরে হাট। আচ্ছা, আমরা নতুন নতুন কিছু হাটের নামও শুনলাম, যে জানতাম না আসলে। তো এই যে আপনি যে ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছেন, এগুলো কি সব কি কুরবানিকে টার্গেট করে নাকি? কুরবানি টার্গেটও রাখছি, পাশাপাশি যদি ভালো মানের হয় আমি এর আগেও সেল দিয়ে দিতে পারি। কেউ যদি মানে আমার সাথে যোগাযোগ করে যে আমার ষাঁড় গরু লাগবে, আমি আগেও সেল দিয়ে দিতে পারি। আচ্ছা, দেখতে পাচ্ছি একটু এখানে যে দেখলাম তার চেয়ে একটু সাইজ ছোট। এগুলো কি শাহিওয়াল? না না, এটা আপনার দেশাল। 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 তারপরে মাঝখানের ওইটা আপনার ক্রস। ক্রস। যে বিভিন্ন আইটেমের রাখছেন, এটার কারণটা কি? বিভিন্ন আইটেমে মানে কোন গরুটা কোনটা কি রকম বৃদ্ধি পায়, মানে একটু আমি নতুন খামারি যেহেতু একটু মানে অবজার্ভ করা যে কোনটা কি রকম হয় সেটা আচ্ছা। নেওয়ার জন্য। মানে এটা ভবিষ্যৎ অভিজ্ঞতা সবকিছু রাখার চেষ্টা করছেন। এটাও তো মানে দেশি সার? হ্যাঁ, এটাও দেশি। দেশি না? দেশি। এগুলি কি এই সারগুলো কি দাচ্ছে? হ্যাঁ, ওই যে এই সারগুলো দিচ্ছে, ওগুলো দাচ্ছে। সবগুলো কি দাচ্ছে? সবগুলো দাঁতে নাই, কিছু সার দাঁতছে আর কিছু সার দাঁতে নাই। আচ্ছা, এগুলো মোটামুটি আপনি কুরবানির জন্য প্রস্তুত করতেছেন? হ্যাঁ, প্রস্তুত করছি। এই মুহূর্তে আপনার খামারে কতগুলো ষাঁড় গরু রয়েছে? এই মুহূর্তে বর্তমানে আমার খামারে এখন আপনার 18টা, প্রায় 17-18টা ষাঁড় গরু আছে। 17-18টা আছে। এই 17-18টা ষাঁড় গরু রয়েছে। এখন বিক্রির জন্য কি এই সব যে কোনো ষাঁড় যদি কেউ পছন্দ করে বিক্রি হবে? হ্যাঁ, যে কোনো ষাঁড় যদি আমাকে বলে যে এটা আমার পছন্দ হয়েছে, আমি বিক্রি করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, দর্শক আমরা জানলাম। আচ্ছা, এই যে বিক্রি করবেন, সেটা তো বিক্রি যদি আমাদের প্রতিবেদনের মাধ্যমে হয়, সেক্ষেত্রে দাম নিয়ে কোনো একটা মানে ই করা যাবে কিনা, বা ছাড় দেওয়ার অপশন আছে কিনা? ছাড় দেওয়ার অবশ্যই অপশন আছে, আলোচনা সাপেক্ষে কেউ আমার সাথে যোগাযোগ করবে। আমার ইমো নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, সেটা আমার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করলে সাক্ষাতে আসে যে কোন গরুটা পছন্দ হয়, পছন্দের উপর ভিত্তি করে আলোচনা সাপেক্ষে আমরা দাম নির্ধারণ যদি করব। কোনো ভাই বলে যে ভাই এই ইউটিউব চ্যানেল থেকে আমরা ভিডিও দেখে আপনার কাছে গরু কিনতে চাই, তখন আপনার এই কোনো ছাড় বা কমিশন দেবেন না? না না, আমরা এই ধরনের কোনো কমিশন দিয়ে থাকি না। আমরা পাশাপাশি আগেই বলেছি আমি যে হালাল ভাবে রোজগার করার চিন্তা ভাবনা, আলোচনা সাপেক্ষে তার যদি ভালো লাগে সার সে ক্রয় করবে। মানে সে কম দামে পাবে কিনা? একটু অবশ্যই কম দামে পাবে, যেহেতু আমাদের কথা বলে। আপনাদের কথা বললে একটু ছাড় অবশ্যই আছে আমাদের কাছে, কারণ আপনারা দূর থেকে আপনারা আসছেন, আপনাদের কথা বললে অবশ্যই একটু ছাড় তো থাকবে ইউটিউব চ্যানেল বা আপনারা যারা কাজ করেন। আচ্ছা, তারপরে আমরা গরুগুলো একটু দেখি, যেহেতু ক্রেতারা যারা নেবেন তারা তো গরুগুলো ঠিক মতো দেখবে। এটা তো দেশি না? জি। এটা কি দাঁত হয়েছে? হ্যাঁ, দাঁত হয়েছে। এটা হয়েছে? কয় দাঁত? মানে এক দাঁত। এক দাঁত। আচ্ছা, তারপরে এটা কোন জাত? এটা হচ্ছে আপনার ক্রস। ক্রস। আর দর্শক, আমরা খালি গরুগুলো দেখতেছি, দাম জানার চেষ্টা করব না, কারণটা হলো যারা পছন্দ করেন তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও কি ক্রস? এটাও ক্রস। এটাও ক্রস। তারপরে পরের এটাও দেশি? এটা দেশি। আচ্ছা, আমরা এই পাশে কয়েকটা তো দেখেছি, এগুলো শাহিওয়াল, এবং হ্যাঁ, এই গরুটা শোয়া ছিল, চমৎকার একটা ষাঁড় গরু। এটা শাহিওয়াল, তাই না? জি জি। এটা ভালো বিট পেয়েছে কিন্তু। জি। এটা ভবিষ্যতে আশা করা যায় যে অনেক বড় হবে, এটা বেশ ভালোই হবে। আমরা এই পাশে গুলো তো দেখেছি, আমরা পরের গুলো দেখি। এগুলো সব একই সাইজের। জি। একই কালার। এগুলো কি সবগুলো ক্রস নাকি? সবগুলোই ক্রস। এগুলো সব ক্রস। আচ্ছা, এগুলো কি দাঁতছে? হ্যাঁ, এই যে দুইটা দাঁতছে, এটা দাঁতে নাই। তার মানে কুরবানির আগে আগে দাঁতবে? হ্যাঁ, কুরবানির আগে এগুলো। আর এর আগে যদি ক্রেতা আসে তাহলে তো হয়ে গেল। তা হয়ে গেল। আচ্ছা, তার মানে এখানে তাছাড়া কুরবানির জন্য শিং এবং বডি মোটা, এবং সেটা 2 বছর অতিক্রমে আমার প্রত্যেকটা গরুই সেরকম আছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা একটুখানি যেহেতু দাম পুরোটাই জানি না, দুই একটা দাম জানি, এই যে ক্রস একটা ষাঁড় গরু কেউ কিনতে চায়, আপনি কিরকম দাম চাচ্ছেন একটুখানি আইডিয়ার জন্য? এটা বর্তমান অনুযায়ী আপনার প্রায় 3.5 এর মতো মাংস আছে। মানে এটার ওজন দেখা যাচ্ছে, আমার যদিও তো পরিমাপ নাই, আমি এগুলা 90-92 হলে আমি বিক্রি করবো আর কি।
90-92 হলে বিক্রি বিক্রি করেন। করি। আচ্ছা আচ্ছা। যে ওয়েট করছেন সেরকম আপনার কোনো স্কেল আছে নাকি? আর বর্তমানে সামনে যদি আরো বাড়ে ওটা আলোচনা সাপেক্ষ হবে। স্কেল আছে আপনাদের মাপার? না, মাপার স্কেল না, আমরা মাপার স্কেল ফিতার মাপার কোনো ইয়ে আছে নাকি? ফিতার মাপার ব্যবস্থা আছে। ফিতার মাপার পজিশনটা জানেন? না, পজিশন আমার জানা নাই, ওইটা প্রশিক্ষণ নিতে হবে আর কি। ফিতা প্রশিক্ষণ নিতে আছে, অনেকে আছে যে ফিতা মাপে তারা মানে পরীক্ষা করে, আমি সেটা দিতে পারবো। এখন আচ্ছা। ট্রাই করেন নাই? না, এখনো try কাস্টমার করিনি। আইলে তো আপনাকে তাকে বোঝাতে হবে যে আমি এই মাপছি, দেখেন এটা ফিতার মাপে এই আসছে। সেটা অভিজ্ঞতা আসলে তো আমরা ওই যে বলছি যে আসলে অতটা আমরা তো নতুন অবস্থায় শুরু করেছি। তার মানে আইডিয়াতে বললেন এটা 3-4 3.5-4 মন এটা এরকম আপনার আচ্ছা। অনুমানিক আনুমানিক। ওজন। আনুমানিক। এই পাশে দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি? এটা আপনার ছোট বাচ্চা ষাঁড় গরু শাহিওয়াল, আর এটা হচ্ছে আপনার ওই যে আমার অস্ট্রেলিয়ান, আর এটা আপনার দেশাল। দেশাল। হ্যাঁ, এইগুলো আপনার দেশাল সবগুলাই। এই সাইজের বাচ্চা যদি কেউ নিতে চায় আপনার খামার থেকে, জি জি, এরকম দাম আসতে পারে? এগুলো আলোচনা সাপেক্ষে আসবে। আলোচনা তো আছে, আমরা সবগুলো দুই একটা একটু আনুমানিক দাম জানতে চাই। মানুষ আনুমানিক ধরেন এটা আপনার এটা অনেক বড় হবে এই বাচ্চাটা, আপনি দেখেন বড় হবে। এটা আমরা বর্তমান হইলে 75-80 হলে বিক্রি করবো আর কি। এটা অনেক বড় 75-80 বাচ্চা। হ্যাঁ, 75 থেকে 80-র মধ্যে। 75 থেকে 80-র মধ্যে, এটা অনেক বড় হবে। অস্ট্রেলিয়ানটা। অস্ট্রেলিয়া আর ওই যে এই শাহিওয়াল? শাহিওয়াল এগুলো আমরা 70 করে হলে বিক্রি করবো। 70। দেশিটা? এইগুলো 70 বর্তমান আজকে পর্যন্ত আর কি। আজকে পর্যন্ত। আচ্ছা, আজকের দিন পার হয়ে গেলে পার হয়ে গেলে হয়তো তখন খাবার বৃদ্ধি বা ইয়ে মানে হবে, বডির উপর ডিপেন্ড করবে। আচ্ছা, এবারও আমি আচ্ছা। জানতে চাচ্ছি একটা জিনিস। আপনি বলছেন যে আজকে পর্যন্ত, আপনার কাছে একটা জানতে চাই আমি, সেটা হলো এই যে আপনি খাবার দিচ্ছেন, আপনার প্রতিদিন একটা গরুতে কত কেজি ওয়েট বৃদ্ধি করছেন বলে আপনি মনে করেন খাবারে? আপনি বলছেন যে আজকে হইলে এই দাম, কালকে হইলে এই দাম, তার মানে আমরা একটা ওয়েট, আপনি যেহেতু এটার ধারণা আছে যে আমরা প্রতিদিন 1 কেজি 2 কেজি করে বাড়াবার পরিকল্পনা আছে আপনার? আমার প্রতিদিন প্রায় 100 গ্রাম করে একটা গরুতে মানে বৃদ্ধি, বা 100 গ্রাম 150 গ্রাম বা প্রতিদিন? 50 গ্রাম, হ্যাঁ প্রতিদিন 50 গ্রাম এরকম এক একটা গরুর মানে বৃদ্ধির চিন্তা ভাবনা আছে। এই যে বৃদ্ধি যে পাচ্ছে 50 গ্রাম মিনিমাম যেন মানে সে বৃদ্ধি পায়। এই বৃদ্ধির পেছনে আসলে মূল খাবারগুলো কি কি মিক্স করতেছেন? এর আগে তো বলছেন, তারপরেও কোনো সাইলেন্স করতেছেন কিনা? সাইলেন্স আপনার আমি সম্পূর্ণ আগেই বলেছি যে আমি অসাধু কোনো খাবার বা ইনজেকশন বা কোনো কিছু আমি করি না। আমি দেখা গেছে প্রত্যেকটা গরুর জন্য আমি দেখা গেছে আমার ওই যে খের মানে খড়কুটো আছে, আর পাশাপাশি আপনার ভুট্টার সাইলেন্স, আর হলো নেপিয়ার যে গাছটা, এগুলো সাইলেন্স করে আমি খাওয়াই, আর হচ্ছে কুড়া বসি। আচ্ছা, তো এখন এই প্রতিবেদনের মাধ্যমে আগেই তো বলতে চাচ্ছি যে যদি কেউ আসে তাহলে আপনার এই গ্রামটায় বা আপনার খামারে কিভাবে আসবে? আমার গ্রামে আসবে আপনার প্রথম হচ্ছে আমার ঔরঙ্গাবাদ স্ট্যান্ড আছে, জালাল উদ্দিন আহমেদ সড়ক হয়ে জালালচেন বাড়ি, এখানে আসলেই আমার বাড়ি সবাই চিনবে আমাকে। আসলে আমি প্রথম অবস্থায় আগে বলেছি যে আলিম মুহুরী নাম বললেই চিনবে আর কি, কারণ আমি শিক্ষানবিশে ইদানিং LLB পাস করেছি, কিন্তু আমি প্রথমে 16 বছর সার্ভিস আপনার মুহুরী আমি হিসেবে পুরো দিয়েছি। ঠিকানাটা চাচ্ছি যে আপনি জি, যে জি। আওরঙ্গাবাদ যে স্ট্যান্ডটা বললেন সেটা কোন জেলায়, কোন থানায়? এটা হচ্ছে পূর্ণাঙ্গ হচ্ছে মানিকগঞ্জ সদর থানা, ঔরঙ্গাবাদ স্ট্যান্ড হয়ে সোজা এক রোড বাই রোড হয়ে আসলে হয়। আচ্ছা, আর যোগাযোগের আলিম আলিম মুহুরী। আলিম মুহুরী বললেই সবাই চিনবে। এই জায়গায় স্থানে এসে আলিম মুহুরী বললেই হবে? বললেই হবে। আচ্ছা, তার পাশাপাশি আপনার কন্টাক্ট নাম্বারটা বলা যাবে কি? হ্যাঁ, অবশ্যই বলা যাবে। 01738 785275। আরেকবার বলেন। 01738 785275। তো ঠিক আছে আলিম ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন।